a new video on this channel. Kemon acho tumra shobai? To ajke hocche Eid tumra dekhe bujhtei pachho ekdom movie ka ready hoye chole esche sokale namaz tamaz pore. To ki Eid Mubarak bole dao shobaike. Eid Mubarak. Yay! Bole dao shona. Bol oi dike bol noy da. Bol oi da. Kela ei to lafachhili bolbi bole. So I'm very happy Eid to all shobai khub bhalo kore enjoy koro. So, let's start the vlog. It's 9 o'clock. Let's go. So, you know, this is the first time we have to play alternate way. But today, we have to play the first time. And this is the first time. So, let's try it. So, the first time we have to play the first time, we have to play the first time. We have to play the first time. So, the first time we have to play the first time. Just gajor. We have to play the first time. Fine wine. एक तो प्याज देवर को था भाव चिल्लम ताई जो ना एक ढूँगने प्याज जो शुरू शुरू करे कुटे ने वहाँ हबे चलो होते हैं अखुन पुरोटाई शेयर कर दी रेसिपी डा तो प्रथमे कोड़ाई ते तेल आगे थे कि चिलोड़ के पुरुषकर कोड़े नीचे केक आदिया तार पड़े मोने पड़े से एक तो खाने कारी पाता फोड़न दिले खूबी भालो लगे तर जो ना हमी चले सी हमारे बागाने पीछों ने दिखे जखाने कारी पाता होएगा जब भालो मोते बर्षा कले जल पे आरो ग्रोथ होएगा जे तो खाने के छिले नीचे एक डांटी आर एदिके एक टुकनी बादाम देयार कथा भाबछिलाम तो बादाम गुलो शुकनो खोलाते एक टुकनी भेजे नेवा होच्छे आर एदिके तेल गरम होए गेले फोड़न हिसाबे केकादी दिए दिएछे जिरे आर तारपरई आलू गाजर एगुलोके दिए देबे भाजार जोन्नो आर पाशे शुकनो खोला एटा एकटु एकटु करे नेड़े दिते थाकबो आमी एक दो मिनट मतो आलू गाजरटाके भेजे निये प्याजटाओ दिए दिएछे साथे साथे होते थाकबे एकसाथे सबगुलो एकटु परेई जखन देखबे बादामेर एरकम जिबटा बेरिये जाच्छे आस्ते आस्ते आर खटखट करे आवाज होच्छे तखनई बुझबेन जे मोटामुटि होये गेछे तो गैसेर फ्लेमटा अफ करे एकटा जायगाय ट्रांसफार करे नेबेन आर ठान्डा होये गेले हाते करे एरकम रगड़े निलेई भालो मतो खोलागुलो छेड़े आसे बेशी किछु मेहनत करते हय ना खोलागुलो आलादा होये गेले एकटु फू दिये देबेन देखबेन उड़े जाय बाकीगुलो आर जेटा थाकार सेटा थेके जाय ओइदिके आलू गाजर पेंयाज होते थाक एइदिके जे कड़ाइते आमरा बादामटा करे निच्छिलाम ओते एकटुखानि तेल दिये दियेछि तेलटा गरम होले एर मध्ये फोड़न दिये देब सादा सर्षे चाइले कालो सर्षेओ दिते पारेन आर दिये देब कारी पाता आर तारपर एकटु धरे आसते होबे कारण प्रचंड फुटते लागबे एगुलो ভালোমতো ফোড়নটা হয়ে গেলে এরপর চিড়ে দিয়ে দেবে চিড়েটা হচ্ছে ভালোমতো জলেতে ধুয়ে নিয়ে যে এন্ড দেন জল ছাড়িয়ে মানে ওই অল্প একটুখানি তেল দিয়ে ভালোমতো নেড়ে চেড়ে নিতে হবে যাতে চিড়ের কাঁচা গন্ধটা চলে যায় দিয়ে দেবে এখানে প্রয়োজন মতো নুন চিনি নুনের ক্লিপটা মিস করে গেছি আর হয়ে গেলে এদিকেও যখন মোটামুটি আলু পেঁয়াজ গাজর সব হয়ে গেছে একসাথে মিশিয়ে দেবো বাস আর কিছু করার নেই আর হ্যাঁ লাস্টে যেটা দেয় কি কাদি সেটা হচ্ছে একটুখানি ম্যাগি মশলা ছড়িয়ে দেয় জাস্ট ভীষণ অল্প যাতে খুব একটা ফিকা ফিকা না লাগে এমনিতেই নুন আর চিনির পরিমাণটা ঠিকঠাক দিলে আর কিছু লাগে না সেরকম চিড়ে বাড়িতে শেষ হয়ে গেছিল তাই পাশের দোকান থেকে চিড়ে এনে দিয়েছে আমার এক ভাইপো তো প্রথমে একটুখানি চিড়ে অ্যাড অন করে বাদামগুলো দিয়ে দেওয়া হয়ে গেছিল তারপর আরো কিছুটা চিড়ে ভেজে নেওয়া হচ্ছে তারপর একসাথে মিশিয়ে দেওয়া হবে তো এই হলো ফাইনাল লুক একদিন বাড়িতে অবশ্যই ট্রাই করবে বিকেলের স্ন্যাক্স বা সকালের জলখাবার হিসাবে মুড়ি কিংবা লুচির বদলে একদিন অবশ্যই ট্রাই দিতে পারেন আর তারপরে যাই হয়ে থাকুক না কেন সকালে সকালে বিকেলে খাওয়ার পর এক কাপ চা হলো আমার মাস্ট কড়া করে সুন্দর করে আহাহা কালারটা দেখেই বোঝা যাচ্ছে বলুন কতটা সুন্দর হয়েছে আমার আবার চায়ের কালার দেখে খাওয়ার খুব শখ আছে আর এই সিনটা দেখে আমার একদমই রবিবারে ছোটবেলাকার দিনগুলোর কথা মনে পড়ে যাচ্ছে যখন আমরা সকালবেলা ব্রেকফাস্ট সারতে সারতে টিভির সামনে ডোরেমন কি নিজের হাতে নিয়ে বসে যেতাম আর এখানেই দেখতে পাচ্ছ তোমরা দুই ভাইপো রয়েছে আর সাথে আমার ঠাকুমা এসেছিল তো উনিও বসে আছেন তারপরে আমি একটা কাজ নিয়ে চলে এসেছি ঠাকুমার হাতে দেখলাম চুড়িগুলো একদম যাচ্ছে তাই অবস্থা হয়ে আছে যাচ্ছে তাই ইন দ্য সেন্স সোনার চুড়ি ছিল ওগুলো আর ভীষণ নোংরা হয়ে গেছে অনেকদিন পরিষ্কার না করার কারণে তো বৌদি একটা হ্যাক বললো ওটাই ট্রাই করে দেখার পালা মগেতে জল দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছি পেপসোডেন্ট মানে যাই থাকুক না কেন কোলগেট এটা ওটা যে কোনো পেস্ট আর কি বেসিক্যালি অ্যাড করে দিতে হবে দেন ভালো মতো নেড়ে চেড়ে একটুখানি সার্প দিয়ে দিয়েছি হালকা একটুখানি কুসুম গরম জল নিয়েছিলাম আর চুড়িগুলোর অবস্থা তোমরা এখানে দেখতেই পারো একটা কালো রঙের বর্ডার ক্রিয়েট হয়ে গেছে এগুলো হচ্ছে যে ময়লাগুলো জমেছে সেটা তো জাস্ট ডুবিয়ে দিয়ে ভুলে যাবো অনেকক্ষণ তিন চার ঘন্টা মোটামুটি ধরে রাখুন তারপরে একটু ঘুরতে ঘুরতে বাড়িতে ছিল একটুখানি তরমুজ আর গাছের পেঁপে তো ওগুলোই কেকাদি এখানে কেটে রেখে দিয়েছে ঘুরতে ফিরতে সময় মতো একটু পর খিদে পেলে খেয়ে নেওয়া যাবে সবাই মিলে আর আজকের আরো একটা স্পেশালিটি হচ্ছে আজকে আমরা কষকষে করে চিকেন রান্না করে খাবো আর সাথে যেটা আছে সেটা পরে দেখতে পাবেন থাকুন ভিডিওতে দেখতে পাবেন পরে তো আজকে আমার একটুখানি ইচ্ছা করছিল যে কাজ তো সেরকম ভাবে কিছু নেই একটু অন্যভাবে করার তো কি করব ভাবতে ভাবতে ভালো আজকে শিলে বেটে সমস্ত কিছু ট্রাই করব তো আমি দেখতেই পাচ্ছেন নিয়ে চলে এসেছি শিলের কাছে গোটা জিরে গোলমরিচ শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা তো সমস্ত কিছু একসাথে দিয়ে
দেবো শুকনো শিলেতে দিয়ে দিয়েছি আর তারপর একটুখানি জল দিয়ে বাটতে শুরু করব প্রথমে ভাবলাম লঙ্কাটাকে বাটা যাক তারপর হঠাৎ করে মনে পড়লো যে লঙ্কাটা নিজের হাতে করে বাটলে ভীষণ জ্বালা জ্বালা করে আর ওই হাত দিয়ে যদি বাবুর গায়ে হাত দিই মানে আমাদের শ্লোকের গায়ে তো বাচ্চাদের স্কিন বুঝতেই পাচ্ছেন ভীষণ জ্বালা জ্বালা করবে তো সেই কথা ভেবে আমি লঙ্কাটা সাইডে সরিয়ে রেখেছিলাম এগুলোকে প্রথমে ভালো করে বেটে নেবো আর হ্যাঁ এখানে আমি গোটা ধনেও দিতে চাইছিলাম কিন্তু যেহেতু বাড়িতে গোটা ধনে ছিল না তাই ওটা গুঁড়ো দিয়ে আমাকে পরে সাবস্টিটিউট করতে হয়েছে আপনারা চাইলে গোটা ধরনের মধ্যে অ্যাড করে দিতে পারেন প্রথমবার বাটার পর এরকম কচকচে মতো হচ্ছিল তোমরা দেখে জানিও যে এটা ভালো বাটা চিহ্ন কিনা মানে আমি কতটা বাটা শিলে বাটা শিখতে পেরেছি সেটা তোমরা কমেন্ট করে জানিও তো একটু একটু করে জল দেবো একটু একটু করে নিতে হয় যেরকম ভাবে আমার ভীষণই বুক ধরপর করে মানে হয়তো অতটা প্র্যাকটিস নেই বলে সেই জন্য তোমরা কে কে এখনো শিলে বাটা মশলায় রান্না করো আমাকে নিচে কমেন্টে জানাতে কিন্তু ভুললেও না ওই মশলাগুলো বেটে নেওয়া হয়ে গেলে এরপর আমি মেন মশলাটা দিয়ে দেবো মানে হচ্ছে আদা আর রসুন তো আদা রসুনগুলোকে প্রথমে এরকম থিন্তু করে নিতে হয় যারা আমার থেকেও বিগিনার্স তাদের জন্য আমি জাস্ট বলছি তো ওরমভাবে একটু ছোট ছোট করে নিতে হয় আদারওয়াইজ বাটতে পারা যায় না মানে এতটা উঁচু উঁচু হয়ে থাকে তো অসুবিধা হয় সেই জন্য শুকনো লঙ্কাগুলোকে আমি এক সাইডে সরিয়ে রেখেছি তোমরা দেখতেই পাচ্ছ আর এদিকে আদা আর রসুনটা দেখতেই পাচ্ছ মোটামুটি ফাইন পেস্ট হয়ে যাচ্ছে মানে ফাইনাল যে পেস্টটা আসে সেটা হচ্ছে আমার এরকম আসে সেটা দেখাবার জন্য ক্লিপটা তুলে রেখেছি বেশি জল জলে করে মশলা পেস্ট করতে আমি অতটা পছন্দ করি না তাই শুকনো শুকনো মশলা যতটা হাতের মধ্যে আসছে ওটা সাইড করে রাখছি আর বাকিটা ধুয়ে আমি ফেলে দিই মশলার সাথে শুকনো লঙ্কাগুলোকে সাইড করে ভালো করে শিলনোড়াটা ধুয়ে এবার আমি তুলে রাখবো এসেই দেখি কেকা দিয়ে আলুগুলোকে ভাজতে দিয়ে দিয়েছে তো মোটামুটি সেদ্ধর দিকেই হয়ে গেছে আর ভাজাও কমপ্লিট হয়ে গেছে তো আলুগুলোকে আমি সাইড করে রাখবো কড়াইতে ভালো মতো তেল হয়ে গেলে যে তেলটা ছিল ওতেই ফোড়ন দিয়ে দেবো জিরে আর শুকনো লঙ্কা তো শুরু করার আগে বলে দিই আজকে আমাদের ডিজায়ার্ড চিকেনটা কীরকম হবে তো ডিজার্ট চিকেনটা হবে একদম ঝাল ঝাল আর একদম তেল দিয়ে মানে কতটা তেল দেবো কোনো আইডিয়াই করতে পারছো না তোমরা নর্মালি আমি যে চিকেনটার অ্যামাউন্টটা রাঁধতে চলেছি 1 কেজি মা বলেছে বাট আমি শিওর ওটাতে 1 কেজি নেই 1.5 কেজি মতো আছে 12 হয়তো বেশি তো আমি এই তেলটা দিতাম ঠিক আছে নর্মালি বাট আজকে আমরা তেল খেতে চলেছি ইয়াস খাইস প্রচণ্ড তেল দিয়ে তেল তেলে করে মানে ঠিক কতটা তেল দিলে খাবার পর অতটা তেল ভাসে সেটা আমার আজকে দেখা উচিত তো আমি এই তেলটা দিয়ে দিয়েছি আর পরে পরে তোমরা দেখতে পাবে যে এর 3 ডবল তেল আমি পরে অ্যাড করেছি তো ঝাল ঝাল তেল তেল ঈদ স্পেশাল চিকেন চলো তৈরি করা যাক ফোড়ন ভালো মতো হয়ে গেলে এরপর যে পেঁয়াজগুলো কুচি কুচি করে রাখা ছিল ওটা দিয়ে দেবো পাশেই ভাতটা হচ্ছে তো ওই জন্য একটুখানি ক্যামেরা এদিক ওদিক নিয়ে করতে হচ্ছে পেঁয়াজটা ভালো করে ভাজতে থাকুক আর ভাজা হয়ে গেলে মাঝখানে আবারও তেল অ্যাড করব যতবার তেল অ্যাড করেছি সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব আর এখানে হচ্ছে কেকাদি আমাকে লঙ্কাটা বেটে দিয়েছে তো ওই লঙ্কা বাটাটা এখানে অ্যাড করে দেবো মোটামুটি 5টা লঙ্কা বেটে দিতে বলেছিলাম এটা বাটাটা আছে আর 2টো লঙ্কা ফোড়নে দিয়েছি আর আমি যে মশলাগুলো বেটে এনেছিলাম আদা রসুন আর গোটা জিরে ওই সমস্ত যে মশলাটা আছে ওইটাও দিয়ে দেবো এই মুহূর্তে যেহেতু বাটা মশলা ভীষণ কিমতি একটু নষ্ট করা যাবে না সমস্তটা জল দিয়ে ধুয়ে দিও যতটা আছে অ্যাভেলেবেল সবটা দিয়ে দেবো ভালো মতো মিশিয়ে নিয়ে এর মধ্যে এখন হলুদ গুঁড়োটা অ্যাড করে দেবো বাকি তো হয়ে গেছে হ্যাঁ ভুলে গেছিলাম ধনে গুঁড়ো দেওয়া হয়নি ধনে গুঁড়োটা দিয়ে দিতে হবে এখানে ধনে গুঁড়োটা দিতে গিয়ে দেখলাম যে একদমই একটুখানি পড়ে আছে 1 চামচ মতো নেই মামার থেকে কানা মা ভালো সেইভাবে দিয়ে দিয়েছি আর একটুখানি জলও দিয়ে দিয়েছি যাতে গুঁড়ো মশলাগুলো ধরে না যায় দিয়ে ভালো মতো মিশিয়ে কষতে থাকবো মশলাটা এর মধ্যে আবারও একটু তেল দিয়ে দেবো যেহেতু কড়ার সাইডে ধরে যাচ্ছে আজকে যেহেতু কোনো লিমিট নেই ভালো করেই কষবো তো মশলার কালারটা এই কালার থেকে শুরু করে ঠিক এই কালারে এসে পৌঁছলে বুঝতে হবে মশলাটা একদম পুরোপুরি ডান হয়ে গেছে আমি যে ক্যামেরাটা রেকর্ড করি রিয়েলমি ওই ক্যামেরাটাতে দেখতে পাচ্ছ কালারটা অতটা পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে না আর অতটা ভালো ডাইমেনশনও থাকে না যে কতটা তেল হয়েছে না হয়েছে বোঝার মতো তো আমি আগের ফোন দিয়ে তোমাদেরকে দেখাবার একটুখানি চেষ্টা করছিলাম আর এই মুহূর্তে এখন মাংসগুলো সবটা অ্যাড করে দেবো মাংসটা আগে থেকে এনে ফ্রিজে রাখা ছিল তার জন্য একদমই বরফ হয়ে গেছে কেকাদিকে ছাড়াতে দিয়ে এসেছি তো একটু একটু করে চিকেন বরফ থেকে ছেড়ে আসছে একটু একটু করে অ্যাড করছি মানে মোট 2-3 বারে বোধহয় দেখো যে এই
চিকেনটা পুরোটা আমি অ্যাড করেছি। এটা পুরোটা চিকেনের অ্যামাউন্ট কিন্তু একদমই নয়। চিকেনটা হয়ে যাওয়ার পরেই আমাদের বাড়ির গাছের টমেটো কাঁচা পাকা কিছু ছিল, এটাকেই ভালো মতো কুচিয়ে এখানে অ্যাড করে দেবো। এখন দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। তারপর আর বিশেষ কিছু কাজ নেই, ঢাকা চাপা দিয়ে দিয়ে মাংসটাকে খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে, কষাতেও হবে অ্যাট দ্য সেম টাইম। দেখেছো তো এতক্ষণ ধরে দেখছো নুনটাই অ্যাড করিনি, স্পেশাল মশলা ওটাই বলোনি তোমরা কি গো। যাই হোক, এখানে নুনটা এখন অ্যাড করে দেবো মোটামুটি বুঝে শুনে যতটা লাগবে, আর পরে দরকার হলে বাকিটা ম্যানেজ করে নেওয়া যাবে। মোটামুটি চিকেনটা যখন 70-80% হয়ে গেছে তখন ভাজা আলুগুলো যেগুলো রাখা ছিল ওগুলো অ্যাড করে দেবো, কারণ ওগুলোই মোটামুটি সেদ্ধই হয়েছিল। তো এবার ভালো মতো মিশিয়ে দিয়ে আরও কিছুক্ষণ হতে থাকবে চিকেনটা। তেল যখন ছাড়তেই শুরু করেছে তখন এই সময় একটুখানি চিনিও অ্যাড করে দেবো, দরকারও ছিল টেস্টের জন্য। আর এই সময় চিনিটা ভালো মতো ক্যারামেলাইজ হয়ে যাবে, এক তো ভাজার সময় দেওয়া যেত, আদারওয়াইজ এই সময় দিলেও খুব ভালো কালারটা ধরে আসে। আর তারপর ছেড়ে দেবো, আর একটুখানি চিনিটা গলেও যাবে, কালারটাও ধরে আসবে, তেলটাও সেপারেট হয়ে যাবে, অ্যান্ড দেন ফাইনালি চিকেনটা একদম রেডি হয়ে যাবে। দেখতে পাচ্ছ কতটা সুন্দর কালার চলে এসছে। এরপর আমি ওই রাঁধুনি দাদার করা গরম মশলা ছিল বাড়িতে ওটাই চারদিকে ভালো মতো ছড়িয়ে দেবো। আর ভালো মতো বোঝা যাচ্ছে না আইফোনটা থেকে, চলো আইফোনের একটা লুক দিই তোমাদের। বাকিদের জন্য আরো কিছু কিছু হয়েছিল জানো তো, ওই পাট শাক, তারপর বাটা মাছের ঝাল, আরো কিছু একটা হয়েছিল, আমি ওসব কিচ্ছু নিইনি, সরু চালের ভাত করে নিয়েছিলাম। আর সাথে সাথে নিয়ে নেবো এই কষা কষা চিকেন, তেল তেলে ঝাল ঝালে মিষ্টি মিষ্টি রসালো কষালো মশালেদার, আহ আর কি বাদ গেল। আমাদের খেয়ে উঠতে উঠতেই প্রতিবারের মতো এবারেও মিস যায়নি, মফি কাকাদের বাড়ি থেকে চলে এসেছে আমাদের জন্য ঈদের এক ঝাঁক ভালোবাসা। তো ওটাই আনপ্যাক করবো, কি কি আছে চলো দেখা যাক। ও হো হো, রয়েছে এক বাটি ভর্তি কষা মাংস, আহা কালারটা দেখো জাস্ট, রয়েছে চালের রুটি আমার একদম ফেভারিট, কোনটা আমার ফেভারিট নয়, এই যে শুকনো সেমাই সব থেকে ফেভারিট আমার, আর এখানে রয়েছে লাচ্ছা সেমাই, আহা ঈদে এই কটা কম্বিনেশন ছাড়া তো আমার মনে হয় আমার কাছে অন্তত ঈদ একদম ইনকমপ্লিট। প্রতিবারের মতো এবারে ঈদটা আমি একদমই ফাঁকা যেতে দিইনি, একদম ডেয়ারিং কাজে ভর্তি করে দিয়েছি। তো আমরা আজকে বাড়িতে ট্রাই করব চালের রুটি, ইয়েস, এটাই তোমাদের জন্য একটা সারপ্রাইজ ছিল। চলো দেখা যাক শেষ পর্যন্ত রুটি হয় কি কি হয়ে যায়। তো একটা ভিডিও থেকে খুলে দেখে নিয়েছি ইউটিউবে ভালো মতো, তারপর মা আমি কেকাদি আর বৌদি সবাই মিলে লেগে গেছি, সবার কিছু কিছু মাথা দিয়ে দেখা যাক আলটিমেটলি হয় কি না। তো প্রথমেই কড়াইতে যতখানি চালের আটা দেওয়ার কথা আছে তার থেকে অল্প একটুখানি জল বেশি দিয়ে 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 দিয়েছি সামান্য একটুখানি নুন, এক চামচ মতো সাদা তেল, জলের ফ্লেমটা ভালো মতো বকবক করে ফুটে গেলে চালের আটাটা দিয়ে দেবো, মানে দেড় বাটি জল দিলে এক বাটি মতো চাল দিয়ে দিয়েছি, চাল গুঁড়ি মোটামুটি মিডিয়াম হাই ফ্লেমেতে 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম, এবং তারপর ঢাকাটা খুলে ভালো মতো এরকম নেড়ে নিতে থাকবো ভীষণ পেশেন্সের সাথে, আস্তে আস্তে করে নাড়তে হবে, জলটা ইনিশিয়ালি বেশি মনে হবে বাট একদমই বেশি নয়, ভালো মতো চালটাকে সেদ্ধ করতে বেশ খানিকটা টাইম লেগে যাবে। তো মিডিয়াম হাই ফ্লেমেতে ভালো মতো নেড়ে চেটে নিতে থাকুন যতক্ষণ না চালের আটাটা ভালো মতো মেখে আসে আর কড়া থেকে একদম পুরের মতো ছেড়ে উঠে আসে, নিজেরাই বুঝতে পারবেন যে হয়ে এসছে। এই দেখো একদম কড়া থেকে আলাদা হয়ে যাচ্ছিল যখন, একটা বড় জায়গায় ট্রান্সফার করে নিয়েছি, কেন জানি এরকম গুটলি গুটলি হয়ে রইলো, এই গুটলিগুলো কাঁচা চালের আটা রয়ে গিয়েছিল। তো এবার কিছুটা ঠান্ডা হতে দিয়েছিলাম এবং মোটামুটি ম্যানেজেবল ঠান্ডা অবস্থায় আসতেই হাতে একটু করে জলের ছিটে লাগাচ্ছিলাম এবং খুব ভালো করে থেসে থেসে এটাকে মাখতে হবে, প্রচন্ডই গরম ছিল অতটা ভালো মাখা যাচ্ছিল না, তার জন্য আমরা ঠিক করলাম গ্লাসের পেছন দিকটা দিয়ে ভালো মতো থেসে থেসে করে মাখা যাবে, আর গরমও লাগবে না তো ভালো মতো হবে ওটা। ভালো মতো বেশ খানিকক্ষণ ধরে মেখে নরম হয়ে এলে এরকম একটু একটু করে আলাদা করে রাখছে কেকাদি, ভিডিওতে দেখা সমস্ত কিছু অ্যাপ্লাই করতে যায়নি তাহলে চালের রুটি হতো না, হয়তো অন্য কিছু হয়ে যেত, কিছুটা বাস্তব এক্সপিরিয়েন্স যেটা কেকাদি মা এসবের কাছ থেকে পাওয়া গেছে তার জন্য হয়তো ফাইনালি এটা ভালো করে হয়ে গেছে। তো দেখতে থাকো, তো ওদিকে কেকাদি একটু একটু করে ছাড়িয়ে রাখছে, কারণ কেকাদি যেহেতু মেন মাখছিল তাই হাতটা চিটেল ধরে যাচ্ছে, আর আমি এদিকে একদম ভালো মতো মসৃণ করছি ওটাকে গোল গোল করে। এই দেখো তোমাদের একটু দেখাই কেমন চিটচিটে চ্যাটালো আটা থেকে ভালো মতো সুন্দর মসৃণ রাবারের মতো গুলগুলে হয়ে যাবে বল। তো ভালো মতো এরকম টেনে টেনে লম্বা করে আবার মিশিয়ে আবার টেনে লম্বা করে আবার মিশালে এটা সুন্দরভাবে মসৃণ হয়ে যাবে, আর তারপর আস্তে আস্তে করে চেপে চেপে গোল করে দিলেই সুন্দর ডিমের মতো হয়ে যাবে, এত ভালো লাগছিল না, একদম রাবারের মতো লাগছিল, ভীষণ সুন্দর অনুভূতি। তারপর কেকাদি ভালো মতো চালের আটা দিয়েই এটাকে বেলে নিতে থাকবে, আর হ্যাঁ এতে আমরা আতপ চালের গুঁড়ি ইউজ করেছিলাম, তোমরা চাইলে সেদ্ধ চালও ইউজ করতে পারো, এটা ভিডিওতে বলতে শুনেছি, বাট সেদ্ধ চাল দিলে কিরকম হয় আমার
আমাদের কোনো আইডিয়া নেই, কারণ কোনো এক্সপার্টিজ নেই আমাদের এটার উপর। তো ভালো মতো অভিজ্ঞ হাত দিয়েই বেলতে লাগবে, কারণ মাঝে মাঝে একটুখানি গুটলি হয়ে গেছিল। আচ্ছা, তোমাদের কারো যদি এক্সপার্টিজ থেকে থাকে চালের আটার রুটিতে, তো প্লিজ আমাকে জানিও এই গুটলিগুলো কেন হয়ে গেছে, বা এগুলো হলে কিভাবে ট্যাকেল করতে হয়, বা কোনো টিপস যদি আমাকে দিতে চাও, ইউ অল আর ওয়েলকাম। নিচে কমেন্টস বক্স কিন্তু পড়িয়ে দাও। বেশ কয়েকটা রুটি করা হয়ে গেছে, এবার তোমাদের ভালো মতো দেখাতে পারবো। প্রতিবারই ভালো মতো প্যানটা ভালো মতো পরিষ্কার করে নিতে হবে, সারফেসে কোনো কিছু থাকলে হবে না। তো প্রথমেই দিয়ে দিয়েছি বেলার রুটিটা, মিডিয়াম হাই ফ্লেমেতে ভালো মতো একদিকটা হয়ে যাবে, কোনো রকম কোনো রাপচার করা যাবে না। 5-7 সেকেন্ড পরই হালকা করে খুন্তি দিয়ে এটাকে উল্টে দিতে হবে, দেন 1-2 সেকেন্ড পর হালকা করে এরকম ভাবে চেপে চেপে এটাকে ভালো মতো সেকে নিতে হবে। এটাকে আলাদা করে শিকেতে শেখার মতো কিছু নেই, এই প্যানে দিয়ে এটা খুব ভালো মতো হয়ে যাবে। উল্টাতে পাল্টাতে থাকবেন, খেয়াল করবেন যেন কোনো লাল না হয়ে যায়, তাহলে অতটা মজা আসবে না। একদম ধপধপে সাদা হলে এটা খুব ভালো লাগে, আর ভীষণ স্লিট করছে এটা, মানে এতটা স্লিপি। পাউডার পড়লে যেমন সারফেসে স্লিপ হয়ে যায়, ওরকমই রুটিটা প্যানের মধ্যে স্লিপ খাচ্ছে। খুব ভালো করে ফুলে না উঠলেও চারদিক থেকে ভালোর মতোই ফুলে আসছিল, এবং এটা ফুলে আসাটাই সাইন হচ্ছে যে রুটিটা হয়ে গেছে। বেশিক্ষণ একদমই সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এইভাবে একের পর এক সমস্ত রুটি আমরা করে নিয়েছিলাম, প্রতিবার করার আগে ভালো মতো নরম কাপড়টা দিয়ে সারফেসটা ক্লিন করে নিচ্ছিলাম। লাস্টে একটা রুটি আমিও বেলতে চাইছিলাম, তাই চলে এসেছি। তো সেরকম কিছু না, আলাদা করে যেমন রুটি বেলা ওরকমই, গুটলি না থাকলে বেলতে গিয়ে কোনোই অসুবিধা হবে না। প্রথমেই বললাম যে এটা ভীষণ স্লিট করে, ভীষণ স্লিপি রাবারের মতো, তাই বেলতে কোনো রকমই কোনো অসুবিধা হয় না। নর্মালি যেরকম কেউ যদি রুটি বেলতে পারে, সে এটাও বেলতে পারবে, বরং অনেক ইজি। তো এইভাবেই চালের রুটি আমরা বাড়িতেই ট্রাই করেছিলাম এবং সাকসেসফুলও হয়েছি শেষ অবধি, এটা হচ্ছে সব থেকে বড় কথা। ভীষণ মজা করে সবাই খেয়েছি, তোমরা একদিন বাড়িতে সাহস নিয়ে ট্রাই করেই ফেলো, ভীষণ সুন্দর খেতে হয়। 4-5 ঘন্টা ভালো মতো ভিজে নরম হয়ে গেলে ব্রাশ দিয়ে একবার ট্রাই করেছিলাম, কোনো কাজ হয়নি। স্কচ ব্রাইট দিয়ে ট্রাই করেছিলাম, কোনো কাজ হয়নি, কারণ জন্ম জন্মান্তরের ময়লা জমে আছে। তারপর ফাইনালি চুজ বা সেপ্টেপিন দিয়ে চলে এসেছে এখানে, ভীষণই নরম হয়ে গেছিলো, যেহেতু একদম হালকা ঠেকাতেই সমস্তটা উঠে আসছিলো। তো অনেকক্ষণ ধরে ভালোবেসে আমি এটাকে পরিষ্কার করে নিয়েছি। চলো একবার ফাইনাল লুকটা দেখিয়ে দিই যে বিফোর অ্যান্ড আফটার কিরকম ছিল, শকড হয়ে যাবে রেজাল্ট দেখে। তো এই ছিল বিফোর লুক, তোমাদের নিশ্চয়ই মনে আছে। আর এই হল আমাদের আফটার লুক, একদম চকচক করছে, কোনো কিছু নেই, দেখতেই পাচ্ছ। তো সব কাজ শেষ করে ফাইনালি চলে এসেছি এডিট করার জন্য, খুব তাড়াতাড়ি তোমাদের জন্য ভিডিও আনছি। ভিডিওটা কেমন এনজয় করলে আর ঈদ কেমন এনজয় করলে জানাতে ভুলো না আমাকে কমেন্ট সেকশনে। সারাদিনে এতটা কষ্ট করে রেকর্ড এবং দেন প্রায়ই সুন্দর করে এডিট করে আপলোড করা, অতটাও সহজ কাজ কিছু হয়ে উঠছে না। প্লিজ একটু সাপোর্ট করো, ভালো মতো কমেন্ট করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে নিও, একটুখানি ভালোবাসা দাও, একটুখানি আগেই যাই সবাই মিলে। তো ভালো থাকো সবাই, খুব ভালো থাকো, দেখা হচ্ছে পরে ইন্টারেস্টিং ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। টাটা।